আচ্ছা, তোমরা কি জানো আমি এখানে কয়েকটা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এইভাবে পাতলা পাতলা করে রিং রিং করে কেটে নিয়েছি। একটু পাতলা করার চেষ্টা করবে। তারপরে নুন দিয়ে ভালোভাবে 10 থেকে 15 মিনিট মাখিয়ে রেখে দেবো। অন্যদিকে বেসন, চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে ভালো মিশিয়ে নিয়ে 15 মিনিট জল দিয়ে স্মুথ ব্যাটার তৈরি করে নেবো। এর মধ্যে খাবার সোডা আর তেল দিয়ে দেবো, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেবো। ব্যাটারটা ঠিক এইরকম হবে। এরপরে ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে রিং রিং করে কেটে রাখা কাঁকরোলগুলো রেখেছিলাম সেগুলো এক একটা করে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই ব্যাস রেডি হয়ে গেল মুচমুচে কুরকুরে কাঁকরোলের বড়া বা কাঁকরোলের চপ। দারুণ খেতে হয়। এইভাবে একবার বানিয়ে দেখো, যারা কাঁকরোল খায় না তারাও অনায়াসে খেয়ে নিতে পারবে। দেখো কি সুন্দর ফুলেছে, কতটা মুচমুচে হয়েছে। গরম গরম ভাত, ডাল আর সাথে এই বড়া, দারুণ খেতে হয়। বাড়িতে অবশ্যই বানিও। আর কারা কারা পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও।